नमस्कार बंधुरा आमी दीप और आपनारा देखछेन गार्डेनिंग संक्रांत यूट्यूब चैनल गार्डेन गाइड। तो बंधुरा आज के आबारो चले ट्रॉपिकल हिबिस्कस उपरे आरेकटी कम्बो अफार निये। तो कम्बो आजकेर कम्बो अफारटिर नाम सेकेंड मनसून अफार। एर आगेर जो अफारटा छिलो सेटा हच्छे मनसून अफार और ये आजकेर अफारटा हच्छे सेकेंड मनसून अफार। तो सेकेंड मनसून अफारे ट्रॉपिकल हिबिस्कस की भैराइटी आछे बा की भैराइटी आपनारा पाबेन सेकेंड मनसून अफारे अवश्य अपन के देखिए दो। तो अफार सम्पर्के की आईडी यो सम्पर् बलार आगे हमें मनसूने अपन गाच के क्यों सुंदर रखबें परिचर्चा करबें मेन मेन जो जिनगुलो करा उचित अत्यंत प्रयोजन से जिसगल सम्पर्केंक कथा आज के भिडियोते अपन के जान। तो जरा फोन करोगाजोग कर अवश्य प्राय सबा प्रत्येक कथागुलो बला आो जरा जोाजोग करें नतून बंधुरा जरा भिडियो देखें तो तर विशेषत भिडियोते कथागुलो बला। तो देखो ये बर्षा बर्षा शुरू हो गाचलो ट्रपिकल जबा विशेषकर जबा गाच खबर खूब पचंद करे किन्तु तार एक लिमिट आ से लिमिटर मध्य खबर रखते हैं बेसि दी खराब आर कम दी क्षति दुदिक क्षति क्योंकि तर कत प्रयोजन से बुझे नीते हैं जे गाच एबार जो गाचट अपन के पाठाची जे बयसर यही ग्रोथर गाचगलो कि खबर कतटा खबर दीते हैं से अपन के दीची दीते पर क्यों अपनारा पवार पर गाचगलो केमन ग्रोथ निच्चे सब गाचर ग्रोथ समान है ना तार गाच के खबर दीते हैं। तो यही बी हमें छवि पाठबें गाचर तपर देखे बोले देव जो गाचे अपना क्य खबर देवें बाकी समस्त यो अपा जरा नहीं गाच और जरा पड़े हमारे मत अनुजाई जो भी प्रत्येके अपनारा जान। तो प्रत्येक नतून पुरानो प्रत्येक एक कथा डायरेक्ट सरसर बिष्टिर जले गाचगलो रखबें पलिशेडे रखबें सब समय जो पलिशेडे रखले खूब ही भलो और जदि से सम्भव ना सेमी शेडे रखूँ गाचगलो और बिष्टिर जल डायरेक्ट खावान को दरकार नहीं कारण जदि पुरानो गाच है से क्षेत्र में अपना डायरेक्ट डायरेक्ट मैं सरसरि बिष्टिर जले रखते पर मैं बिस्टि पड़े बिष्टिर जल गाचर गोड़ा गाच भिजे से करते क्योंकि ये नतून गाचगलो नेवारे अपना डायरेक्ट बिष्टिर जले रखबें ना कारण नतून एक जगह और एक जगह गाचगलो जाए गाचगलो के पटिंग करते से मटीते नतून मटीत एक एडजस्टमेंटर एक बेपार आज से ही समयटुकू गाचटा के दीते हैं। तो समय गाचटा के अवश्य देवें जाते गाचटा एक एडजस्ट हार सूझ पाए एडजस्ट हो जाए कारण डायरेक्ट बिष्टिर जले रखते बारण कर। हाँ तो और निम्नचापर समय निम्नचाप मैं घन सारा दिन बिस्टी हे पर दो तीन दिन को सूर्य उठे ना एरकम समय तो एकदम ही ना। हाँ तक तो आपके शेडे रखते ही सेमी शेड होक पलि शेड होक जो रकम भाव गाचगलो के प्रोटेक्ट करते हैं बिष्टिर जल थे और एक गाच करबें बिष्टिर जलटा एक पात्रे धरे रखबें। तो जख गाचर जल प्रयोजन तक गाचर गोड़ा बिष्टिर जलटा देवें अल्प परमाणे जल देवें खूब बेसि जल देवें ना जदि खूब शुकिए जाए गोड़ाटा मे पटे पटिंग कर पटिंग फल मीडिया जो शुक्र जाए ड्राई हो जाए तक ही अल्प परमाण जल देव प्रयोजन मत जल देवें बसि जल देवें ना बिष्टिर जलटा देवें और जदि सम्भव है तेल वही बिष्टिर जलटा गाचे गाए स्प्रे भिजिए देवें और इचड़ा गाचे को मुहूर्ते मैं ये मनसून अफारे मैं बर्षार समय मनसूने और को खबर देवार गाचर क्योंकि प्रयोजन नहीं जदि पोका माकड़ है तर तो आलदा बेपार और माझे मध्य फांगिसाइडटा देवें तो फांगिसाइडटा क्यों देवें से फोने अथवा ह्वाट्सअपर माध्यम जेने देवें भिडियोते हमें अत किछु बोलछी ना कारण भिडियो अनेक बड़ो हो जाए तो कारण और गाचे को समय गाचे को कूड़ी नेबें ना गाच के एखन बाड़ते दिन गाच जत पारे बड़ो। हाँ प्रूनिंग पिंचिंग प्रूनिंग कोकम प्रूनिंग समय क्योंकि गाचे करबें ना तो क्योंकि डाइबैक पचे जावर एक सम्भावना थको तो एन प्रूनिंग करारों को दरकार नहीं शुद्ध जस्ट कूड़ी फुल नेवारों दरकार नहीं कूड़ीगुलो केटे देवें प्रत्येक गाचे कूड़ी आछे एवं फुल आछे। हाँ तो अपना कूड़ीगुलो केटे देवें जैसे गाचटा बड़ो है सामने ही शीतकाल आसे शीतर समय गाचर जो सीजन आसे फुल देवार सीजन से ही समय देखें प्रचुर फुल पा गाचटा जो ठीक मत पड़े समय तैरि तो ये समय हे आसल समय गाच बसान
বা গাছ তৈরি করা। হ্যাঁ, এই সময়টাই হচ্ছে কিন্তু আসল সময়, বর্ষায় গাছ প্রচুর বাড়বে। তাহলে এবার আজকের এই সেকেন্ড মনসুন স্পেশাল অফারের মধ্যে কী কী গাছ আপনারা পাবেন ট্রপিক্যাল হিবিস্কাসের, সেগুলো এক এক করে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। কাছে আনবা যখন গাছটা। হ্যাঁ, প্রথমেই আমরা রেখেছি বাইরন মেট। বাইরন মেটের গাছটা দেখুন, এটা তো 1 ফুট গাছের এই যে ইয়ে থেকে 1 ফুট হাইট হবে গাছটা, কত সুন্দর এবং হেলদি গাছ দেখুন। এই বাইরন মেটের ফুলটা কিন্তু সাদা হয়, খুবই অপূর্ব সুন্দর এবং পাপড়ি মোটা। অনেকে আপনারা দেখুন ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটির মধ্যেও সাদা ফুল আছে, কিন্তু সেগুলোর পাপড়ি অনেক পাতলা হয়, ফুলটার গঠন বা ফুলটার ওভার লুকটা অতটা সুন্দর হয় না। কিন্তু ট্রপিক্যালের যে বাইরন মেট আছে এটা কিন্তু অপূর্ব সুন্দর এবং এর যে ওভার লুক আশ্চর্যজনক, আশ্চর্য করবেই আপনাদের। যারা যাদের আছে, আপনাদের যাদের কাছে আছে তারা আপনারা তো জানেন, যারা নতুন তাদের জন্য আমি বললাম যে সত্যি খুব সুন্দর এবং ফুলটা অনেক বড়। তারপর আসছে যে আইডিটা আমরা রেখেছি ব্রোঞ্জ বেরি। ব্রোঞ্জ বেরি ফুলটা টোটালি মানে কালারটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক ঠিক নয় মানে এটা আর কি ডার্ক টাইপের, ডার্ক শেডের ওপরে মাঝখানে যে লাল ইয়েটা আসে এই চক্রটা খুবই সুন্দর লাগে ডার্ক শেডের ওপরে। দেখুন আপনারা স্ক্রিনেও ফুলের ছবি দেওয়া আছে, ট্যাগটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাছগুলো দেখুন, এটাও 1 ফুট হাইট আছে। হ্যাঁ, আর আমরা কিন্তু সবসময় আগেও ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, এই গাছের বার্ড থেকে গাছটা যতটা সেইটার হাইট কিন্তু 1 ফুট, টোটাল প্যাকেটের হাইট ধরলে কিন্তু 1 ফুটের অনেক বেশি। খুবই সুন্দর হেলদি গাছ, আপনারা দেখে নিতে পারেন প্রত্যেকটা এখানে ব্রোঞ্জ বেরি আছে, এই লাইনে পরপর 2-3টে লাইন ব্রোঞ্জ বেরি আছে। আপনাদের আবারও বলছি প্রত্যেকটা গাছই খুব হেলদি গাছ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, গাছের কোনো সমস্যা হবে না। আর আমরা পার্সেলের সাথেই মেডিসিন প্রোভাইড করি, যে আনবক্সিংয়ের পরে অবশ্যই ওই মেডিসিনটা ইউজ করবেন এবং কীভাবে করবেন সেটার গাইডলাইনও আমরা আপনাদেরকে দিয়ে দিই। তো গাছের কোনো অসুবিধা হয় না, এখনও পর্যন্ত হয়নি, ব্যতিক্রম তো সব কিছুরই থাকে, তো 2-1টা এরকম সমস্যা হয়েছে, তো আবার রিকভারি হয়ে গেছে, আমরা যেভাবে বলেছি সেভাবে তারা রিকভার করে সেই প্রসেসে গাছগুলোকে ট্রিটমেন্ট করে রিকভার করে নিতে পেরেছে। তো যাই হোক, সেই জন্য আপনাদেরকে বলছি নিশ্চিন্তে এই গাছ নিন, খুবই হেলদি এবং হাড়ি আছে গাছগুলো। তাহলে এরপর 3 নম্বর যে গাছটা সেটা হচ্ছে পার্পেল পশ্চিমিনা সিডলিং। দেখুন পার্পেল পশ্চিমিনা সিডলিং, ট্যাগের ছবিটা আপনারা দেখিলাম, স্ক্রিনেও ছবি দেওয়া আছে পার্পেল পশ্চিমিনা সিডলিংয়ের। এই গাছটাও কিন্তু 1 ফুটের থেকে একটু ছোট আছে। হ্যাঁ, এটা 8 ইঞ্চি মতো গাছটার হাইট আছে, কিন্তু গাছটা কত সুন্দর হেলদি দেখুন, খুবই সুন্দর হেলদি গাছ। এটা হচ্ছে পার্পেল পশ্চিমিনা সিডলিং। তো আজকে এই সেকেন্ড মনসুন অফার, এই সেকেন্ড মনসুন স্পেশাল অফারের মধ্যে যে আইডিটা, এই 4 নম্বর যে আইডিটা আপনাদেরকে আমি দেখাবো, এটাই বলতে পারেন এই অফারের হটকেক। তো সেই আইডিটা দেখানোর আগে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি, যে আপনারা সিঙ্গেল আইডি দয়া করে চাইবেন না, কম্বো অফার করা হচ্ছে তো কম্বো হিসাবেই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর সিঙ্গেলের দাম কিন্তু কম্বোর যে দাম থাকবে তার সাথে কিন্তু মিলবে, সবসময় আলাদা দাম হবে। তো কত কী এই আজকের এই সেকেন্ড মনসুন স্পেশাল কম্বো অফারটির কত কী দাম রাখা হয়েছে গার্ডেন গাইডের ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পাবেন, সমস্তটাই দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজের নাম স্ক্রিনে দেওয়া আছে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে কল করুন। আমাদের যে ফেসবুক পেজের একটা কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্রিনে দেওয়া আছে এবং নামও দেওয়া আছে, আপনারা কিউআর কোডটা স্ক্যান করেও আমাদের ফেসবুক পেজে ডিরেক্ট চলে যেতে পারেন, বা নামটা সার্চ করেও যেভাবে হোক আপনারা দেখে নিতে পারেন ফেসবুক পেজে গিয়ে। সেখানে গিয়ে আরও অন্যান্য অনেক গাছের পোস্ট বা বিভিন্ন রকম জিনিস, গাছের ছবি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, সর্বশেষ যে গাছটি আজকের 4th নম্বর, এই কম্বের 4th নম্বর যে গাছটি আপনাদেরকে আমি দেখাবো, সেই আইডিটার নাম হচ্ছে, সেই আইডিটার নাম হচ্ছে নমো।
দেখুন ফুলটা খুবই সুন্দর। দুদিন আগে শর্টস ভিডিওতে আমাদের গার্ডেন গাইডের ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিওতে দেওয়া আছে, অনেকেই কমেন্ট করেছেন সেখানে, আইডিটার নাম জানতে চেয়েছেন। তো এটা সেই নব গাছটা দেখুন কত সুন্দর, এবং গাছে কিন্তু কুড়ি আছে, আগের গাছগুলোতেও কুড়ি, আগের ওই বাইরন মেটটাতেও কুড়ি ছিল, তো এটাতেও কুড়ি কুড়ি আছে। খুব হেলদি এবং সুন্দর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই নমর ফুলটা মানে কতটা সুন্দর হয়, মানে এখন এই গরমে বা বর্ষা তো সেরকমভাবে পড়ছে না, গরমই ওয়েদার, তাও গরম ওয়েদারে কেমন ফুলের কালারটা এসছে আপনারা স্ক্রিনে যে দেওয়া ছবি তার সাথে মিলিয়ে নিতে পারেন। আগের এই ছোটো গাছেই ফুল হয়েছিল, দেখুন এই যে নমর যে আরও গাছ আছে তাতে কিন্তু এখনও কুড়ি আছে। হ্যাঁ, তো সেই একটা এই ছোটো গাছে ফুল সমেত একটা শর্টস ভিডিও আগের সপ্তাহে দু তিন দিন আগেই হবে, গার্ডেন গাইড ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো কতটা ভালো, মানে আমি বলবো এটা গুড ব্লুমার। আর ফুলের সাইজও কত সুন্দর এসছে, তার মানে এর সিজনে মানে ঠান্ডার সময় কত ভালো ফুল হবে আর সাইজটা কত বড় হবে। খুবই সুন্দর ফুল এবং অনেকটাই বড় হয়, ফুলের কালারটা খুবই মিষ্টি। তাহলে বন্ধুরা, এই যে চারটে আইডি আপনাদেরকে আমি দেখালাম, এই চারটে আইডি নিয়েই সেকেন্ড মনসুন স্পেশাল অফার তৈরি করা হয়েছে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই অফারটি বুকিং করে নেবেন। তো কিছু কিছু গাছ এই অফারের কিছু কিছু গাছ লিমিটেড গাছ আছে, হ্যাঁ সেই কারণেই বলছি আপনাদেরকে। যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। গার্ডেন গাইড চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।